হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল মৌ অ্যান্ড মিশিলা ক্রিয়েশনের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে কোনো ভিডিও বলতে আমি আজকে চ্যালেঞ্জ ভিডিও করব। তো নো স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও করব। তো সবাই সব অনেক রকম কিছু দিয়ে হাঁচি দেওয়ার চেষ্টা করছে। আমি দুটো কাঠি নিয়ে নিয়েছি, সেই দুটো কাঠি দিয়েই করব। এক বন্ধু রিকোয়েস্ট করেছিল, তো আমি আজ দুটো কাঠি দিয়ে নাকে সুড়সুড়ি দেবো এবং হাঁচি দেবো। আর তোমরা কি করবে? তোমরা সেটা ড্যাব ড্যাব করে দেখবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই জানাবে। আর কি কি ধরনের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো সেটা তো অবশ্যই বলবে। তাহলে চলো দেখতে থাকো, আসুন। চলো এবার আমি স্টার্ট করি। এটা চলে যাবে আমার নাকের মধ্যে, আর আমি দেবো হাঁচি। তো চলো, তোমরা কিন্তু গুনো, হ্যাঁ? এক, দুই। হাঁচি দিলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তাও কি কি করতে হবে দেখি। চোখ দিয়ে জল দিয়ে গেল গো। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। ভালো করে চোখটা খুঁজে নিই। হ্যাঁ গো, 10টা দিয়েছি, আরো 10টা দিচ্ছি, দেখছি যদি পারি। চেষ্টা করি। 11, 13। হাঁপিয়ে গেলাম বন্ধুরা, আর দেবো, চেষ্টা করছি। 14, 15, একটু দাঁড়াও, 15, 16, 17, 18, 19, 19টা দিয়েছি। বন্ধুরা, ওইখানে হাঁচি দিয়েছি, আমি আসছি। তো বন্ধুরা, আমি 20খানা হাঁচি দিয়েছি নাকে সুড়সুড়ি দিয়ে। আর দিলে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আজকে আর দিচ্ছি না, যতটুকু পারলাম করার চেষ্টা করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। প্লিজ লাইক করো আর শেয়ার করো আর কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর ফুল ভিডিওটা ওয়াচ করে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর পাশে থাকা লাল রঙের বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও আগে তোমরা দেখতে পারো, নোটিফিকেশান আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আর যারা আমাকে সাপোর্ট করেছো আর করছো তাদেরকে তো অসংখ্যই ধন্যবাদ জানাবো বন্ধুরা। আর যারা এখনও ভিডিওগুলো দেখছো না, প্লিজ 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 চ্যানেলে আসো, ভিডিওগুলো দেখো। তোমাদের সহযোগিতা ছাড়া আমরা এতটুকু এগোতে পারবো না। সো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও আর পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার নতুন কোনো কিছু নিয়ে হাজির হব অন্য ভিডিওতে। বাই।